হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মাসি সলিউশন। আমি ফার্মাসিস্ট শেখ মহিউদ্দিন। আমি আজকে আপনাদেরকে অ্যাস্ক্রুল এলএস সিরাপের বাংলা রিভিউ করব। ভিডিওটি কী কাজ করে, ডাক্তারবাবু এটা কেন ব্যবহার করে থাকেন এবং কোন কোন পেশেন্টের ক্ষেত্রে অ্যাস্ক্রুল সিরাপ ব্যবহার করা হয়। চলুন ভিডিওটি শুরু করি। অ্যাস্ক্রুল এলএস সিরাপটি হচ্ছে 100 ml একটা কন্টেনার হয় 100 ml এর, এবং এই 100 ml এর এই সিরাপটি ম্যানুফ্যাকচারিং করেছে হচ্ছে গ্লেনমার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এবং এই সিরাপটি দাম আছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস অর্থাৎ এমআরপি 118 টাকা, এবং এটার মধ্যে কম্পোজিশন বা উপাদান আছে H5 ml কন্টেন্টস, অর্থাৎ প্রতি 5 ml এর মধ্যে লিবোসালবিউটামল সালফেট আইপি ইন্ডিয়ান ফার্মাকোপিয়া ইকুইভ্যালেন্ট টু লিবোসালবিউটামল 1 মিলিগ্রাম। অর্থাৎ লিবোসালবিউটামলের কাজটা হচ্ছে মানে শ্বাসনালীর মধ্যে যে প্রসারিত করে, শ্বাসনালীর যে নালীগুলো আছে সেগুলোকে প্রসারিত করে এবং সর্দিটাকে সহজেই হচ্ছে যে মিউকাসগুলো আছে বা গয়েরগুলো আছে ভিতর থেকে হচ্ছে বার করে দেয়, এবং নিঃশ্বাসে চাপ হয় না। এবং অ্যামব্রাক্সল হাইড্রোক্লোরাইড আইপি আছে 30 মিলিগ্রাম। অ্যামব্রাক্সলের কাজ হচ্ছে বঙ্কোডাইলেটর হিসেবে কাজ করে। অ্যামব্রাক্সল হাইড্রোক্লোরাইড হয়তো ভিতরে যে মিউকাসগুলো আছে সেগুলোকে বাইরেতে বার হতে সাহায্য করে এবং সেগুলোকে নরম করে দেয়। এবং গুয়েফেনসিন আইপি ইন্ডিয়ান ফার্মাকোপিয়া আছে 50 মিলিগ্রাম। গুয়েফেনসিনের কাজ হচ্ছে শ্বাসনালীর মধ্যে তরলের পরিমাণগুলো বৃদ্ধি করে শ্বাসনালীতে, এবং হচ্ছে যে মিউকাসগুলো আছে বা গয়ের বা কফগুলো আছে সেগুলোর গাঢ়ত্বটাকে কমিয়ে দেয়। ফলে হচ্ছে গাঢ়ত্ব কমিয়ে সেগুলো হচ্ছে খুব সহজেই সেগুলো হচ্ছে এক্সপেল হয়ে যায় বা বাহির হয়ে যায় বাইরে গয়েরগুলো। এবং এটাতে বিভিন্ন ফ্লেভার বেস দিয়ে আছে কিউএস, কোয়ান্টিটি সাফিসিয়েন্ট, এবং কালারিং এজেন্ট আছে টেট্রাজাইন। এটা হচ্ছে ডোজ হচ্ছে অ্যাজ ডাইরেক্টেড বাই দ্য ফিজিশিয়ান, অর্থাৎ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করতে হয়, এবং এটি ব্যবহার করার একবার ঝাঁকিয়ে খেতে হয়, এবং এটা বাচ্চাদের থেকে দূরে সরিয়ে রাখতে হবে। এটা হচ্ছে C2H প্রেসক্রিপশন ড্রাগ, কেউশন বা সতর্কতা দেওয়া আছে, নট টু বি সোল্ড বাই রিটেল উইথাউট দ্য প্রেসক্রিপশন অফ এ রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার, অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার অর্থাৎ মিনিমাম MBBS, ব্যাচেলর অফ মেডিসিন, ব্যাচেলর অফ সার্জারি, ডাক্তারের পরামর্শ বা প্রেসক্রিপশন ছাড়া এটা রিটেল কাউন্টার থেকে বা ওষুধের দোকান থেকে এটা বিক্রি করা যাবে। এবং এটা কোন কাপের জন্য ব্যবহার করে থাকেন ডাক্তারবাবুরা, তার আগে আমাদেরকে জানতে হবে কাপ কত ধরনের। কাপ 3 ধরনের হয়। একটা হচ্ছে ড্রাই কফ, মানে যেটা হচ্ছে শুকনো কাশি বা হচ্ছে অত্যাধিক পরিমাণে কাশি হচ্ছে, কোনো মিউকাস ভিতর থেকে বার হচ্ছে না, সেই ধরনের একটা কাশি। আর একটা হচ্ছে ওয়েট কফ বা প্রোডাক্টিভ কফ, অর্থাৎ কাশির সঙ্গে সঙ্গে হালকা গয়ের আসছে। এবং আরেক ধরনের কাশি হচ্ছে অ্যালার্জিক কাশি, শুকনো কাশির মতোই অ্যালার্জিক কাশি হয়, একটা গলা ছিঁড়ে যায় সেই কাশিতে। এটা বেসিক্যালি ব্যবহার করা হয় প্রোডাক্টিভ কফ বা ওয়েট কফ, যেটাতে হচ্ছে কাশির সাথে সাথে প্রোডাকশন হচ্ছে বা বাইর হয়ে যাচ্ছে, সেই হিসেবে এটা কাজ করে। এই কাপ সিরাপটা অ্যাস্ক্রুল এলএস হচ্ছে প্রোডাক্টিভ কাপ হিসেবে কাজ করে বা ওয়েট কফ। এটা হচ্ছে বঙ্কোডাইলেটর বা মিউকোলাইটিক, অর্থাৎ হচ্ছে ভিতরের অ্যালভিওলাই যে শ্বাসনালীর ওইগুলোকে হচ্ছে স্ফীত করে বা প্রসারিত করে, সেগুলো হচ্ছে আপনার তরলটার পরিমাণ বাড়িয়ে দেয় এবং নিঃশ্বাসের সমস্যা হয় না, সেখান থেকে অটোমেটিকভাবে এক্সপেল হয়ে গয়েরগুলো বার হয়ে যায়। এবং এটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটে খুব ভালো একটা ব্র্যান্ডেড সিরাপ। এটা ম্যাক্সিমাম ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকেন। MBBS এবং MS যারা হচ্ছে মেডিসিন ডাক্তার হয়, MD মেডিসিন, তারা প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এটা যাদের হচ্ছে সর্দি কাশি, গলা ব্যথা এবং বুকের মধ্যে জাম হয়ে রয়েছে, কফ জমে আছে, সেগুলো বার করার জন্য খুব একটা ফলদায়ক হচ্ছে এটা মেডিসিন। এটা খুব সুন্দর কাজ করে। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে বয়স যদি 18 বছরের উপর হয়, অ্যাডাল্ট পেশেন্ট হয়, তাহলে হচ্ছে নিয়ম 2 চামচ অর্থাৎ 10 ml করে দিনে 2 বার অথবা 3 বার খাওয়ার আধ ঘন্টা পরে খাওয়ার জন্য ডাক্তারবাবুরা পরামর্শ দিয়ে থাকেন। বয়স যদি 10 বছর হয় তাহলে 7.5 ml করে দিনে 3 বার, এবং বয়স যদি 5 ml হয় তাহলে হচ্ছে 5 ml করে দিনে 2 বার বা 3 বার। সেটা ডাক্তারবাবুরা হচ্ছে পেশেন্টের রোগীর হচ্ছে ওয়েট এবং বয়স অনুযায়ী নির্ধারণ করে থাকে। এবং এটি 1 বছরের নিচে বাচ্চাদের দেওয়া যায় না। এই সিরাপটা খুব সুন্দর একটি বেস্ট সিরাপ। যাদের সর্দি কাশি গলা ব্যথা আছে তারা এটা ব্যবহার করতে পারেন। এটা যে কোনো হচ্ছে ওষুধের দোকানে আপনার অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ব্র্যান্ডের ওষুধ। এটা খুব সুন্দর কাজ। এটা ব্যবহার করার আগে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আর সেই সঙ্গে ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং শেয়ার করুন এবং কমেন্ট করুন। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এটা যারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী কোনো মেডিসিনের রিভিউ পাওয়ার জন্য মানে সবার ফার্স্টে আপনাদের কাছে চলে যাবে পরবর্তী। এবং এটা সম্বন্ধে যদি কারোর কোনো কোয়ারি থাকে বা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অ্যান্সার দেবো।
এবং আরও নিত্য নতুন রিভিউয়ের জন্য এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো ধরনের আপনাদের মেডিসিন সম্বন্ধে জানার জন্য আপনারা কমেন্ট করুন বা বলতে পারেন যে কোনো সিরাপ বা কোনো ট্যাবলেটের কোনো সমস্যার জন্য আপনারা মেসেজ করুন, যে কোনো প্রবলেমের জন্য মেডিসিনের এটা সিরাপটা আমরা বুঝতে পারছি না বা কোনো ট্যাবলেটের জন্য, সেটা আপনারা কমেন্ট করুন, আমি একটা ভিডিও বানিয়ে দেবো। থ্যাংক ইউ।